আমরা এখন জানব খুলনা টু চিলাহাটি ও চিলাহাটি টু খুলনা সীমান্ত এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। প্রথমে আমরা জানব খুলনা টু চিলাহাটি অর্থাৎ 747 নম্বর ট্রেনের সময়সূচি। খুলনা থেকে যাত্রা শুরু করবে রাত 9টা 15 মিনিট, দৌলতপুর 9টা 28 মিনিট, নোয়াপাড়া 9টা 52 মিনিট, যশোর 10টা 26 মিনিট, মোবারকগঞ্জ 10টা 55 মিনিট, কোটচাঁদপুর 11টা 9 মিনিট, দর্শনা হোল্ড 11টা 37 মিনিট, চুয়াডাঙ্গা 11টা 59 মিনিট, আলমডাঙ্গা 12টা 17 মিনিট, পোড়াদহ 12টা 34, বেড়ামারা 12টা 55, ঈশ্বরদী 1টা 30, নাটোর 2টা 23, সান্তাহার 3টা 15, আক্কেলপুর 3টা 37, জয়পুরহাট 3টা 54, বিরামপুর 4টা 29, ফুলবাড়ি 4টা 43, পার্বতীপুর 5টা 10, সৈয়দপুর 5টা 31, নীলফামারী 5টা 53, ডোমার 6টা 12, চিলাহাটি সকাল 6টা 45 মিনিটে পৌঁছাবে। আমরা জানবো ডাউন চিলাহাটি টু খুলনা অর্থাৎ 748 নম্বর ট্রেনের সময়সূচি। চিলাহাটি থেকে যাত্রা শুরু করবে সন্ধ্যা 6টা 45 মিনিট, ডোমার 7টা 6 মিনিট, নীলফামারী 7টা 25 মিনিট, সৈয়দপুর 7টা 48 মিনিট, পার্বতীপুর 8টা 25 মিনিট, ফুলবাড়ি 8টা 46 মিনিট, বিরামপুর 9টা, জয়পুরহাট 9টা 32 মিনিট, আক্কেলপুর 9টা 48 মিনিট, সান্তাহার 10টা 15 মিনিট, নাটোর 10টা 58 মিনিট, ঈশ্বরদী 11টা 55 মিনিট, ভেড়ামারা 12টা 18, পোড়াদহ 12টা 39, আলমডাঙ্গা 12টা 57 মিনিট, চুয়াডাঙ্গা 1টা 17, দর্শনা হোল্ড 1টা 40, কোটচাঁদপুর 2টা 7, মোবারকগঞ্জ 2টা 21, যশোর 2টা 59, নোয়াপাড়া 3টা 30, দৌলতপুর 3টা 57, খুলনা পৌঁছাবে ভোর 4টা 20 মিনিটে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।